ও আচ্ছা, এটা ফোল্ডিং করা যায়। বাহ, ব্যাগে করে যে কোনো জায়গায় ক্যারিও করা যাবে। ওকে, খুব তাড়াতাড়ি পানি গরম হয়, চাও বানানো যায়। চলেন দেখি এটা আসলে কাজ করে কিনা। এই যে ফোল্ডেবল কেটলিটি আমাদের কাছে চলে আসছে, চলেন ট্রায়াল দিয়ে দেখি। ওকে, বক্সের ভেতরে আমরা পাবো এই কেটলিকে এবং একটা কেবল যেটা এটার সাথে আসবে। সবাই তো চা বা পানি গরম করে দেখায়, আমরা অ্যাডভান্স কাজ করব, সেটা হচ্ছে আমরা এটাতে নুডলস রান্না করে দেখবো যে অ্যাকচুয়ালি যখন আপনি ট্যুর বা ট্রাভেলে থাকবেন আপনি নুডলস রান্না করতে পারবেন কিনা, এরকম ইনস্ট্যান্ট নুডলসগুলো। তো এই হচ্ছে মেইন কেটলিটি, দেখুন এভাবে এটা ফোল্ড করা থাকবে, এটাকে এভাবে টান দিলে এটা খুলে যায়, খুবই জোস আর খুবই লাইট ওয়েট। এই দেখেন এটা ভেতরের স্পেস 600 ml, এটাতে ওয়াটার রাখতে পারবেন। ফোল্ড করাটা খুব ইজি, এটা ভাঁজ করার একদম জায়গাগুলো দেওয়াই আছে, জাস্ট এভাবে আপনি ফোল্ড করে যে কোনো জায়গায় আপনি ব্যাগে ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন। তো আসেন এটাতে আমরা শুরুতে পানি দিব, যেহেতু আমরা একটা ছোট্ট ইনস্ট্যান্ট নুডলস করব, তো পানি বেশি একটা দিব না, আমরা এখানে অল্প পরিমাণ পানি দিব। এখানে আমরা অলরেডি ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করে নিয়েছি, এটাকে এখন জাস্ট এখানে আমরা কানেক্ট করে দিব। এবার এখানে একটা বাটন আছে, বাটনটিকে আমরা জাস্ট অন করে দিব। দেখেন এখানে কিন্তু লাইট জ্বলছে আর পানিও গরম হয়ে যাবে। আশা করছি 2 মিনিটের মধ্যেই পানি গরম হয়ে যাওয়ার কথা। ওয়াও, এটা কিন্তু জাস্ট 2 মিনিটের মধ্যেই পানি দেখেন একদম ফুটে উঠছে। আমরা আরো অপেক্ষা করব। তো পানি দেখেন একদমই গরম হয়ে গেছে। আমরা এখন এটা বন্ধ করে দিব আর এটাতে আমরা নুডলস দিয়ে দিব। এখানে এই যে কেকটা, এই যে আমরা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এটার একটা বিশেষ ফিচার আছে, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত চলে গেলে এটা আর কোনোভাবেই চালু হবে না, অর্থাৎ এটা কিন্তু একটা সেফটি ফিচার। দেখেন এখন কিন্তু এটা কোনোভাবেই চালু হচ্ছে না, কারণ এটা একটা নির্দিষ্ট টেম্পারেচার পর্যন্ত হট হয়ে গেছে। সো এই টেম্পারেচারটা কিন্তু কুকিংয়ের জন্য এনাফ। নুডলস একদম নরম হয়ে গেছে দেখেন। এবার আমরা দিয়ে দিব টেস্ট মেকার আর এক্সট্রা টেস্টের জন্য একটু সস। এবার আমরা এটাকে আবারও অন করে দিব। দেখেন এটা কিন্তু একদম অফ হয়ে গেছে, অটোমেটিক্যালি অফ হয়ে গেছে, আমরা কিন্তু অফ করিনি এটাকে। ওকে, আমাদের নুডলস হয়ে গেছে, যদি একটু দেখাই, এই দেখেন একদম সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। টোটাল এটা 5 মিনিটের মতো সময় নিছে, বাট আমি মনে করি অর্থিত। চলেন এটাকে ঢালি আমরা। তো এই হয়ে গেল আমাদের নুডলসটা, খুবই জোস, জাস্ট 5 মিনিটের মতো সময় লাগছে। তো বুঝতেই পারতেছেন এভাবে আপনি চাইলে ট্রাভেলে এটাকে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা আসলেই কাজ করে, শুধু পানি গরম না, আপনি চাইলে এভাবে নুডলসও করে খেতে পারবেন আর এটাকে আপনি ফোল্ডও করে রাখতে পারবেন। আমাদের কাছে এটা খুবই ভালো লেগেছে। আর এটার প্রাইস সহ যে কোনো তথ্য আপনি কমেন্ট বক্সে জানতে পারবেন, সেখান থেকে আপনি অর্ডারও করে দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1200 টাকার কম। হ্যাঁ, কিছুটা বেশি মনে হতে পারে, বাট এটার ইউজটা আপনার বুঝতে হবে। আপনি যে কোনো জায়গায় গরম পানি পাবেন বা যে কোনো ধরনের নুডলস আপনি এটাতে ইজিলি রান্না করে ফেলতে পারবেন আর ক্যারি তো করতে পারবেনই। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনার কাছে যদি থাকে আপনার অভিজ্ঞতা জানাবেন। জানেনই তো ইনস্ট্যান্ট নুডলসের টেস্টগুলো কেমন হয়।